এমন বিকেল এখন আর শহরে পাওয়া যায় না। গ্রামে এলে বোঝা যায় প্রকৃতি এখনো বেঁচে আছে, নিঃশব্দে, নিজের ছন্দে। গ্রামের বিকেল মানে এক অদ্ভুত শান্তি। হাওয়ায় ধান ক্ষেত গন্ধের চারদিকে যেন সবুজ মেলানো এক ছবির মতো। ধানের শীষ হালকা বাতাসে দুলছে, পাশের খালের ধারে ব্যাঙের ডাক ও পাখিদের মিষ্টি সুর দূরের থেকে দেখা যায়। কৃষকেরা ঘরে ফিরছে গরুর পিঠে, টানা নীরবতা, শিশুরা খেলছে মাঠে, হাসির শব্দ হয়ে যাচ্ছে পুরো গ্রাম। মাঠের গন্ধে হাওয়ার স্পর্শে মনটা ভরে যায় এক অপরিমেয় শান্তিতে। এটাই আমাদের গ্রামের প্রকৃতি কোলে রাখা এক শান্তির ভুলের গল্প। এই ধরনের নেচার রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।